আরে ভাই তুই কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। আজকে তো আমরা মায়ের জন্য এমন একটা জিনিস বানাবো, মা দেখলে অনেক খুশি হয়ে যাবে। আরে আপু কি বললে? মায়ের জন্য আবার তুমি কি জিনিস বানাবে? আরে ভাই জানিস তো মা অনেকদিন ধরে বাবাকে বলতেছে বাবা যেন মাকে একটা র্যাক এনে দেয়, আর মা ওই র্যাকটা রান্না করে রেখে দেবে আর বাসনপত্র দিয়ে সাজিয়ে রাখবে। তো বাবা তো মাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে এই মুহূর্তে বাবা মাকে র্যাক এনে দিতে পারবে না। তাই তো আমি ভেবে নিয়েছি আমাদের ঘরে তো অনেকগুলো হার্ডবোর্ড পড়ে আছে, ওগুলা দিয়ে আজকে মায়ের জন্য একটা সুন্দর র্যাক বানিয়ে নেব। বন্ধুরা শেষের একটা দেখতে কেমন হয়, কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। এই তো বন্ধুরা দেখো আমরা ভাই বোনেরা মিলে মার জন্য কত সুন্দর একটা র্যাক বানিয়ে দিলাম, আর এটা দেখে তো মা অনেক খুশি হয়ে গেল।